নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। দেখো, যারা কাঁকরোল খেতে চায় না তারাও খাবে চেটে পুটে, আরও বারবার বানাতে বলো। তো কাঁকরোলগুলোকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখন সিদ্ধ করে নেবো লবণ হলুদ দিয়ে। ঠান্ডা হলে ভিতরে শাঁসগুলো বের করে বাটি তৈরি করে নেবো কাঁকরোলের। শাঁসগুলো কিন্তু আমি ফেলে দেবো না। এখন দিয়ে দিলাম লবণ হলুদ আর কালো জিরা, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর মরিচের গুঁড়া। এখন দিয়ে দিলাম চালের গুঁড়া আর বেসন 3 চামচ, দিয়ে দিলাম বেটে রাখা নারকেল, আর দিয়ে দেবো তোমার এখানে দেখো এই যে কাঁচামরিচ কুচি আর একটু পেঁয়াজ কুচি। এখন ভালোভাবে আমি এটাকে মেখে নেব, মেখে পুর ভরে নেব ওই যে বাটি করে রেখেছিলাম বাটির ভিতরে পুর করে। এখন সরিষার তেল দিয়ে আমি হালকা আঁচে অনেক সময় ধরে এটা ভেজে নেব। যেমনও খেতে তেমনও গন্ধ। একবার বানিয়ে দেখো, যারা কাঁকরোল খেতে চাও না তারাও বারবার বানাতে অনুরোধ করবে, এত মজা।